আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের করে দেখাবো 1 মিনিটে কিভাবে পিৎজা তৈরি করতে হয় মাইক্রো ওভেনে। চলুন দেখে নিই ইনগ্রেডিয়েন্টসগুলো। লাগছে অল পারপাস ফ্লাওয়ার, অলিভ অয়েল, নিয়েছি মিল্ক, এখানে নিয়েছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, রয়েছে মাশরুমস অ্যান্ড রেড বেল পেপারস, এখানে রয়েছে ড্রাই অরিগানো, নিয়েছি পিৎজা সস, অ্যান্ড পিৎজার জন্য অবশ্যই লাগবে মোজারেলা চিজ। এখানে আমি নিয়েছি একটা ওভেন প্রুফ বাটি, আপনারা চাইলে এখানে মাগ ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিব এখন 4 টেবিল স্পুন অল পারপাস ফ্লাওয়ার। আমি এখানে ব্যবহার করেছি ময়দা দিলে ডোটা অনেক সফট হয়, আপনারা চাইলেই আটা ইউজ করতে পারেন। আটাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন এখানে দিয়ে দিব 1/8 টিস্পুন বেকিং পাউডার, এখানে দিয়ে দিব 1/16 টিস্পুন বেকিং সোডা। এখন এখানে দিতে হবে 3 টেবিল স্পুন অফ মিল্ক, and 1 tablespoon olive oil। আপনারা এখানে অন্য কোনো অয়েল ইউজ করতে পারেন। এই মিক্সচারগুলোকে একসাথে মিক্স করতে হবে খুব ভালো মতো, যাতে একটা পারফেক্ট ডোয়ের শেপ তৈরি হয়। মিক্স করার পরে আমাদের ডোটা দেখতে এমন হবে। খুব ভালো মতো সবগুলো ইনগ্রেডিয়েন্টকে মিক্স করতে হবে। এখন আমরা আমাদের এই ডোয়ের উপর দিয়ে দিব পিৎজা সস। পিৎজা সস আপনারা যে কোনো গ্রোসারি শপ থেকেই কিনতে পারেন। পিৎজা সসটা দিয়ে আমরা এই ডোয়ের উপরে সম্পূর্ণভাবে স্প্রেড করে দেব। এখন এটার উপরে দিয়ে দিব মোজারেলা চিজ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোজারেলা চিজের পরিমাণটা নিয়ে নেবেন। এখন আমরা একে একে আমাদের টপিংসগুলো দিয়ে দেব। আমি এখানে টপিংস হিসেবে ক্যাপসিকাম, মাশরুম অ্যান্ড রেড বেল পেপারস দিয়ে দিচ্ছি। টপিংসগুলো দিয়ে আমার কিন্তু পিৎজাটা রেডি। এখন এটার উপরে কিছু অরিগানো ছিটিয়ে দিব। এটাকে আমরা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য বেক করতে মাইক্রো ওভেনে। আফটার বেকিং আমাদের পিৎজাটা একদম পারফেক্টলি বেক হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। মাত্র 1 মিনিটেই কিন্তু আপনারা এইভাবে পিৎজা তৈরি করে নিতে পারেন। আমার রান্নাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে নিচের রেড বেল আইকনটি ক্লিক করে অল বাটনে প্রেস করবেন। থ্যাংক ইউ সো মাচ।